নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে যে দুটো ফ্রিজ দেখাবো সেগুলো ফিচার্স সম্বন্ধে আপনাদেরকে বলছি এবং প্রাইস এবং ওয়ারেন্টি স্যামসাংয়ের। নমস্কার, আমি সাহেব চক্রবর্তী, আপনাদেরকে সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আজকে আপনারা যেটা দেখছেন সেটা স্যামসাংয়ের সিঙ্গেল ডোর রেফ্রিজারেটর, 189 লিটার এর ক্যাপাসিটিগুলো দেখে নেন। 189 লিটার ক্যাপাসিটি, 5 স্টার, 131 ইউনিট পড়ছে বছরে। ডিজিটাল স্ক্রিন টাচ স্মার্ট রেফ্রিজারেটর স্যামসাংয়ের 2023-এর নিউ মডেল, দেখতেই পাচ্ছেন 2023-এর নিউ মডেল এবং টপ মডেল 5 স্টার মডেলে। তার সঙ্গে বিশেষত থাকছে 20 ইয়ার্সের ওয়ারেন্টি অন কম্প্রেসার। স্টেবিলাইজার ফ্রি অপারেশন, লো ভোল্টেজ 100 ভোল্টেজ থেকে চলবে এবং হাই ভোল্টেজ 300 ভোল্টেজ অবধি আপনার রানিং থাকবে। স্টেবিলাইজার ফ্রি অপারেশন, কানেক্ট ইনভার্টার, বাড়ির ইনভার্টারের সঙ্গে কানেক্ট হয়ে যাবে যখন কারেন্ট চলে যাবে। খরচ মাত্র দুটো CFL বাল্বের মতো। প্রিন্টটা দেখুন, 3D প্রিন্ট, একটা রেডের মধ্যে একটা ব্লুয়ের মধ্যে, দারুণ সুন্দর একটা খুব প্রিন্ট। এখন রমজানের সময় চলছে, মুর্শিদাবাদে এই সময় খুব ভালো ফ্রিজ বিক্রি হয় সব কোম্পানিরই। তার জন্য আপনাদের জন্য নিয়ে এসেছি এই প্রথম আমার চ্যানেলে, সাহেব চক্রবর্তী আমার চ্যানেলটা নাম। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে। আর যদি নতুন কোনো ভিডিও দেখতে চান অন্য কোনো কোম্পানির, সেগুলো জানাবেন। এই দেখুন, এটা হচ্ছে টাচের জায়গাগুলো, টেম্পারেচার বাড়ানো, সামার, বর্ষার সময় মনসুন, শীতের সময় উইন্টার, এরকম করে সুইচ করে দেওয়া আছে। তারপরে ডিফ্রস্টের জায়গা দিয়েছে এবং ইকোনমি মোডও দিয়েছে। ইকোনমি মোডটা প্রেস করলে আরও কারেন্ট সেভিং হবে, মানে 5 স্টারের যা কারেন্ট পড়ছে যদি ইকোনমি মোডটা প্রেস করেন কোনো সময়ে, তাহলে আপনার আরও এনার্জিটা সেভিংস হবে। এটা ভেতরে জায়গা, এরকম করে এই সাইডে দিয়েছে আপনার ডিমের জন্য, 12টা ডিম রাখার জন্য স্পেস আলাদা করে। নিচের দিকে আপনার 2 লিটারের জলের বোতলের স্পেস দিয়েছে স্যামসাং কোম্পানি। আর এটা হচ্ছে ডিপ, খুব বড় ডিপ দিয়েছে, খুব সুন্দর দেখতে, ব্লু কালারের, দেখতে পাচ্ছেন। টাফ অ্যান্ড গ্লাস করেছে স্যামসাং, 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। এবং তার সঙ্গে ভেজিটেবল বক্সও দিয়েছে খুব বড়। সুন্দর প্রিন্ট একটা, দেখতেই পাচ্ছেন। পাশাপাশি এই প্রথম এগুলো মুর্শিদাবাদে পাওয়া যাচ্ছে স্যামসাংয়ের ডিলারদের কাছে খুব কম দামে। এগুলো MRP আছে মার্কেটে 26,000 টাকা, এগুলো আপনারা ডিসকাউন্ট করে পেয়ে যাবেন 21,000-এর মধ্যে। স্যামসাংয়ের ডিজিটাল স্মার্ট রেফ্রিজারেটর, সিঙ্গেল ডোর, 5 স্টার, ইনভার্টার কম্প্রেসার, 20 ইয়ার্সের ওয়ারেন্টি থাকছে। অনেক বেশি ওয়ারেন্টি দিচ্ছে স্যামসাং এবার। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।